সম্ভাবনাময় কদরের রাতগুলোতে যে বাক্যটি ৪১ বার পরে দোয়া করলেই দোয়া কবুল হয় ইনশাআল্লাহ, এবং কি এই বাক্যটি এত পাওয়ারফুল বাক্য, আল্লাহর হাবিব বলেছেন এই বাক্য দিয়ে দোয়া করলে আল্লাহ কখনো দোয়া ফেরত দেয় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা একজন সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে এসে হাত তুলে দোয়া করছিলেন। দোয়া করতে করতে পড়লেন ইয়া হাইয়ুন ইয়া কাইয়্যুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আনাস, এই যে ব্যক্তিটি নিজের জন্য দোয়া করতেছে এই ব্যক্তির সব দোয়া আল্লাহ কবুল করে নেবে, কেননা এই ব্যক্তি এমন একটি বাক্য পড়েছে, এই বাক্য দিয়ে